হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এখানে দেখতেই পাচ্ছ আমি কি নিয়ে এসে গেছি, আজকে চিকেন বিরিয়ানি। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করা যাক। এখানে চিকেন বিরিয়ানি আছে আর একটু স্যালাড আছে, এখানে এগ আছে। চলো। তো আজকের মতন এই অবধি রাখছি। আশা করছি তোমাদের সকলের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আমাকে জানাও কীরকম লাগছে তোমাদের ভিডিওটা। আমার খুব ভালো লাগবে। তাহলে টাটা।